দাদা 3 লাখ টাকা খরচ করে পোলট্রি ফার্ম বানাচ্ছি, লাভ হবে তো? দাদা ইউটিউবাররা মিথ্যা কথা বলে। তোমার কথা শুনে পোলট্রি ফার্ম ব্যবসা করে প্রথম লডে 0 পেমেন্ট। দাদা তোমার কথা শুনে যদি আরও আগে ফার্ম বানাতাম তাহলে ভালো হতো। বন্ধু ছোট্ট ছোট্ট এই প্রশ্নের উত্তর নিয়ে চলে এলাম আমি আপনাদের বন্ধু তপন। কোম্পানির মাধ্যমে পোলট্রি ফার্ম ব্যবসা আমার চ্যানেলের মধ্যে কয়েকটি ভিডিও আছে যেগুলি 2 বছর আগে আমি ইউটিউবে আপলোড দিয়েছিলাম। কিছুদিন ধরে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার এমনই কিছু প্রশ্ন আসছে যা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি বানিয়ে ফেললাম। বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর কিংবা ঝাড়খণ্ড থেকে আমার ইউটিউব ভিডিও দেখে কিছু পোলট্রি ফার্মিং চাষি বন্ধু কোম্পানির মাধ্যমে মুরগি চাষ শুরু করার পর কিছু চাষি বন্ধু প্রথম লডে 1.5 FCR করে খুব সুন্দর পেমেন্ট পেয়েছেন। আবার ঝাড়খণ্ডের একজন চাষি বন্ধু আলাউল দাদা, যিনি আগে সোনালী মুরগি চাষ করত, কোম্পানির মাধ্যমে ব্রয়লার মুরগি চাষ করে প্রথম লডেই 32 দিনের পর 44 ডিগ্রি তাপমাত্রায় হিট স্ট্রোকের কারণে রেডি মুরগি হিউজ মারা যাওয়ায় কোম্পানি থেকে একদম 1 টাকাও পেমেন্ট পাননি। আমি নিজে ইউটিউবার, আমি যে প্রতি লডে খুব ভালো পেমেন্ট পাই সেরকমও বিষয় নয়, কিংবা কোনো চাষি বন্ধুর মুখ থেকে এখনও অবধি শোনা যায়নি যে বছরে 5টি লডে সবকটিতেই তিনি খুব ভালো পেমেন্ট পেয়েছেন। বন্ধু কোম্পানি পোলট্রি ফার্ম ব্যবসায় ভালো পেমেন্ট পাওয়াটা কিছুটা আপনার কপাল, কিছুটা আপনার ম্যানেজমেন্ট আর কিছুটা কোম্পানির উপর নির্ভর করে, যা আপনি ফার্মিং ব্যবসা শুরু করলে ধীরে ধীরে বুঝতে পারবেন। পোলট্রি ফার্মিং ব্যবসার অভিজ্ঞতাটা আমি কিংবা আমার অনেক চাষি বন্ধুর এখনও অবধি শিখতে সময় লাগছে এবং আরও সময় লাগবে। একদম সোজাসুজি কথায় যদি আসি, ধরুন কোনো কোম্পানি আপনাকে মোট 100 বস্তা খাবার দিল, লডের শেষে আপনার কাছ থেকে 35 কুইন্টাল মাংস বুঝে নেবে। এটি বিভিন্ন কোম্পানির সিস্টেম বিভিন্ন রকম হয়। এইবার ধরুন আপনি 100 বস্তা খাবার তো পেয়েছেন, কিন্তু লডের শেষে কোম্পানিকে মুরগি ফেরত দিচ্ছেন 30 কুইন্টাল। তাহলে আপনি ওই লডে কিছুটা লস খেতে পারেন। আর যদি 35 কুইন্টাল মাংস দেন কিংবা তার থেকে বেশি দিতে পারেন তাহলে অবশ্যই আপনি খুব ভালো পেমেন্ট পাবেন। তাই কোম্পানির মাধ্যমে মুরগি চাষ শুরু করলেই আপনি যে প্রতি লডেই ভালো পেমেন্ট পাবেন এই রকম কোনো বিষয় নেই। বন্ধু ছোট ভাই একজন সাধারণ পোলট্রি ফার্মার, নিজের মতো করে যতটুকু বোঝাতে পারলাম আশা করি অবশ্যই কিছুটা হলেও বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে নিচে দেওয়া লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে নিন। লাইক বাটনটির সংখ্যা বাড়িয়ে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। নমস্কার বন্ধু, আমি আপনাদের বন্ধু তপন ফিরে আসছি এমনই একটি ভিডিও নিয়ে পরের ভিডিওতে।